একদিন তোতা পাখি ঘুমানোর সময় অনেকগুলো কালো পিঁপড়া পেটের ভেতরে ঢুকে যায়, আর সেই পিঁপড়াগুলো পেটের ভিতর গিয়ে অনেক জ্বালা যন্ত্রণা করতে থাকে। তোতা পাখি একটি বাজারে এসে লোকজনের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। এরপর তোতা পাখি পেটের ব্যথায় কাঁদতে কাঁদতে রাস্তায় বসে পড়ে। কিছু সময় পর তোতা পাখির পাশে একটি ভালো মেয়ে আসে, আর তোতা পাখি মেয়েটিকে সবকিছু বলতে থাকে। মেয়েটি কোনো সময় নষ্ট না করে তোতা পাখিকে দ্রুত নিয়ে যায় একটি হাসপাতালে। সেখানে বিড়াল ডাক্তার তোতা পাখির পেট পরীক্ষা করতে থাকে। ডাক্তার তোতা পাখির মুখ দিয়ে দেখতে পায় তোতা পাখির পেটের ভিতরে অনেকগুলো কালো পিঁপড়া। ডাক্তার তোতা পাখির পেটে একটি বিষাক্ত স্প্রে মারে, আর কিছু সময় পর তোতা পাখির মুখ দিয়ে পিঁপড়াগুলো বাহির হয় এবং তোতা পাখি সুস্থ হয়ে যায়। কিন্তু মেয়েটির জন্য কেউ ভিডিওতে লাইক